বন্ধুরা, আমার ভাই আমাকে বৃষ্টির রাতে একা পেয়ে কিভাবে আমাকে জোর করে আমার পানি বের করল, আমি আজকে আমার জীবনের একটি সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার নাম অনামিকা। আমি সবসময় ভাবতাম ভাইয়ের ভালোবাসা মানে শুধু স্নেহ, নিরাপত্তা আর যত্ন। কিন্তু জীবন একদিন আমাকে অন্যরকম কিছু দেখিয়ে দিল। ও ছিল আমার দুঃসম্পর্কের ভাই আরিফ। ছোট থেকে ভাই বলে ডেকেছি, ওর যত্নে বড় হয়েছি। কখন যেন মন বুঝে গিয়েছিল এই মানুষটার হাসি, এই চোখের দৃষ্টি আমার ভেতরে কিছু নরম অনুভূতি জাগায়। কিন্তু আমি তখনও ভয় পাই, কারণ ও আমার ভাই, নামেই হোক তব ভাই। ও আমার ক্লাসে আসত, খোঁজ নিত খেয়েছি কিনা, বই ভুলে গেলে নিজেরটা দিত, রাতে ফোন করে পড়া জিজ্ঞাস করত, কিন্তু শেষে কথা ঘুরে যেত মজা, হাসি আর গল্পে। আমি বুঝতে শুরু করেছিলাম আমি এই সময়টার অপেক্ষায় থাকি। কেউ যখন প্রতিদিন তোমার খোঁজ নেয়, তখন সে শুধু একজন হয় না, হয়ে ওঠে তোমার প্রয়োজন। কিন্তু আমি মুখে কিছু বলিনি, মন চুপ করেছিল, শুধু ওর কথাগুলো মনে গেঁথে থাকত। সেদিন হঠাৎ বৃষ্টি নামা। আমি জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনছিলাম। তখনই আরিফ ফোন করল, বলল, বৃষ্টি পড়ছে, মনে পড়ছে? আমি চুপ। তারপর ও বলল, তুমি জানো না তোমার চুপ থাকা আমার সবচেয়ে প্রিয়। সেই কথাটা আমার বুকের ভেতর কাঁপন তুলল। আমি তখন বুঝেছিলাম আমার ভেতরে একটা অজানা অনুভূতি জন্ম নিচ্ছে। ভাই বলে ডাকা মানুষটার কণ্ঠে এখন আমি শান্তি খুঁজে পাই। আমি নিজেকে বোঝাতে চেয়েছিলাম এটা ভুল, এটা পাপ। আমি নিজেকে হাজারবার বলেছি, ও তোমার ভাই অনামিকা, কিন্তু মন শোনেনি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ওর কথা মনে পড়ে যেত। ওর যত্ন, ওর চোখের দৃষ্টি, সবকিছু যেন আমায় ঘিরে রাখত। আমি ভয় পেয়েছিলাম, যদি একদিন মুখ ফাঁসকে কিছু বলে ফেলি, যদি সম্পর্কটা ভেঙে যায়। তাই আমি দূরত্ব বাড়াতে চেয়েছিলাম, কিন্তু দূরত্বেও ওর ছায়া ছিল। সেদিন আমরা দুজন একসাথে বৃষ্টিতে ভিজছিলাম। আমি কিছু বলিনি। আরিফ হঠাৎ বলল, তুমি জানো অনামিকা, তোমার চোখে একটা গল্প আছে, কিন্তু তুমি কাউকে বলো না। আমি অবাক হয়ে তাকালাম। ও হাসল আর বলল, আমি জানি তুমি ভেতরে ভেতরে কিছু লুকাও। আমার হৃদয় কেঁপে উঠল। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম আমরা দুজনেই একে অপরের প্রতি দুর্বল হয়ে গেছি। একদিন সাহস করে আমি বললাম, তুমি যদি সত্যি ভাই হও, তাহলে কেন আমার মন তোমার কাছে হারিয়ে যায়? আরিফ চুপ করে আমার হাতটা ধরল, চোখে চোখ রেখে বলল, তুমি যদি না চাও আমি ভাই হয়েই থাকব, কিন্তু মনকে তো কেউ বেঁধে রাখতে পারে না। তখন আমার চোখে জল এসে গেল, কিন্তু সেই জলটা ছিল স্বস্তির। আমি জানলাম আমরা দুজনেই একই জায়গায় এসে থেমেছি, ভালোবাসার মোড়ে। ভালোবাসা হয়তো সহজ নয়, যখন সমাজ তোমায় নাম দিয়ে বেঁধে রাখে। আমি বুঝেছিলাম আমাদের সম্পর্ক কেউ মেনে নেবে না। তবুও আমি শান্ত ছিলাম, কারণ ওর ভালোবাসা আমার সত্যি ছিল। রাতে ওর নাম লিখে ডায়েরির পাতা ভরতাম। আমার পৃথিবী তখন শুধু ও, কিন্তু বাইরের দুনিয়ায় আমরা ভাইবোনই থেকে গেলাম। একদিন ও চাকরির জন্য শহর ছাড়ল। যাওয়ার আগে বলল, তুমি থাকো ভালো, আমি তোমায় মনে রাখব। আমি কিছু বলতে পারিনি, শুধু হেসে বলেছিলাম, ভালো থেকো ভাই। ওর চলে যাওয়া আমার ভেতরটা শূন্য করে দিল। দিন কেটে গেল, কিন্তু ওর হাসি, ওর কণ্ঠ আজও কানে বাজে। এখনও মাঝে মাঝে বৃষ্টি পড়লে আমি সেই দিনটার কথা ভাবি। সেই চোখ, সেই স্পর্শ, সবকিছু যেন এখনও পাশে আছে। আমি জানি না ও আমাকে এখনও মনে রাখে কিনা, কিন্তু আমি জানি আমার ভালোবাসা কখনো মিথ্যা ছিল না, শুধু তার নামটা সমাজের কাছে ভুল ছিল। ২ বছর হয়ে গেছে আরিফকে দেখি না। জীবন ঠিক আছে, স্কুলে পড়াই, বাচ্চাদের হাসি দেখি, কিন্তু রাতে ঘুমাতে গেলে মন কেমন করে ওঠে। ফোনটা হাতে নিয়ে ওর নাম দেখি, ভাই। কতবার ভেবেছি নামটা বদলাবো, কিন্তু পারি না। এই নামের সাথেই তো আমার সব অনুভূতি জড়িয়ে আছে। বৃষ্টির গন্ধ এলে আজও মনে হয় সে পাশে আছে। আমি জানি ভুলে যাওয়া মানে মুক্তি নয়, ভুলে গেলে তো আমি নিজেকেই হারাবো। একদিন বিকেলে স্কুল থেকে ফিরছিলাম, হঠাৎ দেখি আরিফ দাঁড়িয়ে আছে, সামনেই। সময় যেন থেমে গেল, আমি কেমন যেন স্থির হয়ে গেলাম। ওর মুখে বয়সের ছাপ, কিন্তু চোখে আগের সেই ভালোবাসা। ও জিজ্ঞেস করল, তুমি ভালো আছো? আমি মৃদু হেসে বললাম, তোমার মতো করেই বেঁচে আছি। সেই কথাটা বলেই চোখে জল চলে এলো। মনে হলো এত বছর পরেও আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, কেবল সময়টা বদলে গেছে। আমরা একসাথে একটা ছোট ক্যাফেতে বসেছিলাম। মোমের আলো, হালকা গান বাজছিল। এত কথা ছিল বলার, কিন্তু মুখে কিছুই বের হচ্ছিল না। ও বলল, আমরা ভুল ছিলাম না, শুধু সময় ঠিক ছিল না। আমি তাকিয়ে বললাম, সময়ের দোষ নয় আরিফ, ভয় আমাদের কণ্ঠ বন্ধ করে দিয়েছিল। ও আমার দিকে চুপ করে তাকিয়ে রইল, আর আমি অনুভব করলাম ভালোবাসা কখনো মরেনি, শুধু থেমেছিল, আবার জেগে উঠেছে। রাতে আয়নায় তাকিয়ে দেখি আমি হাসছি।
এত বছর পর নিজের মুখে এমন হাসি। বুঝলাম ভালোবাসা কখনো মরে না, শুধু ঘুমিয়ে থাকে। আজ আবার ওর চোখে সেই কোমল দৃষ্টি দেখেছি, যেটা একদিন আমার পৃথিবী পাল্টে দিয়েছিল। ডায়েরি খুলে লিখলাম, আজ আবার বৃষ্টি পড়ছে। আমি ভয় পাই না আর, হয়তো ভালোবাসা ফিরে এসেছে, আগের মতো নয়, কিন্তু আরও গভীর হয়ে। পরের দিন আবার দেখা করেছিলাম, কিন্তু কেউ দেখে ফেলায় গুজব শুরু হলো। ওরা তো ভাই বোন। চারদিক থেকে কুটুক কথা, চোখের দৃষ্টি। এক মুহূর্তের জন্য ভেঙে পড়েছিলাম, কিন্তু আরিফ বলল, তাদের বলতে দাও, আমরা জানি আমরা কারা। তখন বুঝলাম ভয় ছিল আমাদের বাধা। আমি বললাম, আমি আর ভয় পাব না, কারণ ভালোবাসা লুকিয়ে রাখলে সে মরে যায়। সেই দিন থেকে আমি আমার ভালোবাসাকে লুকোতে শেখা বন্ধ করে দিলাম। এক সন্ধ্যায় নদীর ধারে হাঁটছিলাম, সূর্য ডুবছে, চারপাশে সোনালি আলো। আরিফ হঠাৎ থেমে বলল, অনামিকা, যদি আবার শুরু করি? আমি অবাক হয়ে তাকালাম, চোখে জল, গলায় কাঁপন। বললাম, ভয় হয় আরিফ, যদি আবার কষ্ট পাই? সে মৃদু হেসে বলল, ভালোবাসা মানে কষ্ট মেনে নেওয়া। আমি চুপ করেছিলাম, কিন্তু মনে মনে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, শুরু হোক আবার। আমরা শহর ছেড়ে চলে গেলাম দূর এক গ্রামে। কেউ জানে না আমাদের অতীত। সকালবেলা চা বানাই, ও বাগানে কাজ করে। আমি মাঝে মাঝে ভাবি, এটা কি মুক্তি? আরিফ বলে, না, এটা সত্য। আমি জানি সুখ মানে শান্তি, আর শান্তি মানে একে অপরের পাশে থাকা। আমি তখন বুঝেছিলাম, ভালোবাসা গোপন নয়, এটা নিঃশব্দে বেঁচে থাকা। জীবন তখন ছোট কিন্তু ভরপুর। আমরা হাসতাম, রান্না করতাম, গল্প করতাম। মাঝে মাঝে আমি মজা করে বলতাম, আমি এখনো তোমায় ভাই বলি মনে মনে। ও হেসে বলতো, তাতে কিছু যায় আসে না, নাম বদলালে ভালোবাসা বদলায় না। সেই কথায় আমি বুঝলাম, আমাদের সম্পর্ক কোনো নামের বন্দী নয়, এটা আত্মার বন্ধন, যেখানে সমাজের নিয়ম চলে না। একদিন হঠাৎ আরিফ অসুস্থ হয়ে পড়ল। আমি তাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল, সময় খুব কম। আমার পৃথিবী থেমে গেল। আমি ওর হাত ধরে কাঁদছিলাম। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ও ধীরে বলল, আমি যাচ্ছি না অনামিকা, আমি থাকব তোমার গল্পে। আমি তখন বুঝেছিলাম, ভালোবাসা মানে চিরদিন একসাথে থাকা নয়, কখনো কখনো সেটা হয়ে যায় চিরস্মৃতি। ও চলে গেল এক সকালে। আমি আর কিছু বলিনি, শুধু ওর পুরনো শার্টটা বুকের কাছে চেপে ধরেছিলাম। বৃষ্টিতে জানালা খুলে বসে থাকতাম, মনে হতো ও ঠিক পাশেই আছে। বাতাসে যেন ওর কণ্ঠ বাজছে। মনকে কেউ আটকাতে পারে না। সেই দিন থেকে আমি কান্না করিনি, কারণ আমি জানতাম ও হারিয়ে যায়নি, ও এখনও আমার প্রতিটি নিঃশ্বাসে। আজও বৃষ্টির দিনে ওর কথা ভাবি। মানুষ এখনও বলে, ওরা ভাই বোন ছিল। আমি হেসে বলি, হ্যাঁ, কিন্তু ভালোবেসেছিলাম মানুষটাকে, সম্পর্কটাকে নয়। ভালোবাসা কখনো নাম চায় না, শুধু সত্যতা চায়। আমার নাম অনামিকা, এটাই আমার গল্প, আমার পাপ, আমার মুক্তি, আর আমার জীবনের একমাত্র সত্য। আরিফ চলে যাওয়ার পর সকালগুলো ফাঁকা লাগে, জানালার পর্দা দুলে ওঠে। মনে হয় ও পাশে আছে। এক কাপ চা বানাই, ওর মগটাতে ঢেলে রাখি, যেন ও এখনও ফিরে আসবে। অনেকেই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু আমি জানি সময় শুধু অভ্যস্ত করে, ভুলিয়ে দেয় না। প্রতিদিন চায়ের কাপে ভেসে ওঠে ওর হাসি। আমি জানি না আমি অপেক্ষা করি নাকি বেঁচে থাকার ভান করি। একদিন পুরনো ডায়েরি খুলে দেখলাম, পাতায় পাতায় ওর নাম, ছোট ছোট কথা, কিছু শুকনো ফুল। পড়তে গিয়ে বুঝলাম, ভালোবাসা কোনো গল্প না, এটা এক জীবন। আমি ডায়েরির শেষে লিখলাম, যদি কেউ পড়ে যেন জানে ভালোবাসা মানে সাহস। আমার চোখে জল চলে এলো। আমি বুঝলাম, আমি আর কাঁদি না, দুঃখে কাঁদি, ভালোবাসার গভীরতায়। ওর পুরনো কিছু জিনিসের মধ্যে একখানা চিঠি পেলাম। ও লিখেছিল, যদি কখনো আমি না থাকি তবুও হাসবে, কারণ আমার ভালোবাসা তোমার হাসির ভেতর বেঁচে থাকবে। আমি বারবার সেই লাইনটা পড়লাম। কতটা মায়া, কতটা শান্তি। মনে হলো ও এখনও আমাকে ছুঁয়ে আছে, শুধু দেখা যায় না। আমি চিঠিটা বুকের কাছে চেপে রাখলাম। মনে মনে বললাম, তুমি থাকো, আমি হাসব। বছর কয়েক পর আমি শহরে ফিরে এলাম। একই রাস্তাগুলো, একই আকাশ, শুধু ও নেই, কিন্তু প্রতিটি মোড় ওর স্মৃতি বহন করে। একদিন হঠাৎ সেই পুরনো ক্যাফের সামনে দাঁড়ালাম, যেখানে আমরা বসতাম। চেয়ারগুলো খালি, কিন্তু মনে হলো ও বসে আছে, কফি চুমুক দিচ্ছে। আমি চোখ বন্ধ করলাম, হৃদয়ে বেজে উঠল সেই নীরব ভালোবাসার সুর। একদিন রাস্তায় এক ছেলেকে দেখলাম, চেহারায় আরিফের মতো কিছু। আমি থমকে গেলাম। ছেলেটা তাকিয়ে হেসে বলল, আপনি ঠিক আছেন? আমি মৃদু হাসলাম, হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু ভেতরে ঝড় উঠল। সেই চোখের দৃষ্টি, সেই ভঙ্গি, সবই যেন আরিফ। আমি বুঝলাম, ভালোবাসা কখনো কারো মুখে বন্দি থাকে না, সেটা ছড়িয়ে থাকে প্রতিটি দৃষ্টিতে। মানুষ আজও কথা বলে, কেউ বলে আমি পাগল, কেউ বলে পাপ করেছি। আমি শুধু হাসি, কারণ যারা ভালোবাসা বোঝে না তারা বিচার করে। আজ আমি আর লজ্জা পাই না। আমি জানি আমি মিথ্যা করিনি, আমি কেবল সত্যিকারের অনুভূতিকে মানতে চেয়েছি।
ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি বারবার সেই অপরাধ করতে রাজি। আমার স্কুলের মেয়েরা মাঝে মাঝে আসে গল্প শুনতে। একদিন এক মেয়ে জিজ্ঞেস করল, ম্যাম, ভালোবাসা কি? আমি হেসে বললাম, ভালোবাসা মানে এমন কাউকে পাওয়া যাকে হারিয়েও তুমি হারাও না। মেয়েটা চুপ করে তাকিয়েছিল। আমি বুঝলাম, হয়তো আমার গল্প একদিন কারো সাহস হয়ে উঠবে, যারা ভালোবাসতে ভয় পায় তাদের জন্য। আজ আবার বৃষ্টি পড়ছে। ঘরের আলো নিভিয়ে জানালার পাশে বসে আছি। বৃষ্টির শব্দে মনে হলো ওর কণ্ঠ বাজছে। অনামিকা, ভয় পেও না। চোখ বন্ধ করতেই মনে হলো ও পাশে আছে, ঠিক আগের মতো। আমি ধীরে বললাম, তুমি ফিরে এসো না, আমি জানি তুমি এখানেই আছো। বাইরে ঝড়ো, ভেতরে শান্তি। এমন অনুভূতি আমি শুধু ওর সাথেই পাই। বয়স বেড়েছে, চুলে সাদা রং। আয়নায় তাকিয়ে দেখি আমি একা নই, আমার সাথে আছে হাজার স্মৃতি। কখনো কখনো মনে হয় আমি এখনও সেই অনামিকা, যে প্রথমবার ভাই বলে ডাক গিয়ে হৃদয়ে ভালোবাসা খুঁজে পেয়েছিল। আমি বুঝেছি, ভালোবাসা বয়সে নয়,